হ্যালো এভরিওয়ান, আই হোপ অল আর সেফ অ্যান্ড সাউন্ড। তো আজকে আমি চলে এলাম ফুড মার্কেট একটা রেস্টুরেন্টে। এটা ১৬ শহর চট্টগ্রামে অবস্থিত। তো আজকে খুব মোমো খেতে ইচ্ছে হয়েছিল, সেজন্য এখানে আসলাম। দেখি এখানকার টেস্ট কীরকম। আর এখানে রেস্টুরেন্টের ডেকোরেশন একটু অন্ধকার অন্ধকার টাইপের। ইট উড বি বেটার ইফ দ্য রেস্টুরেন্ট ওয়ার এ বিট ব্রাইটার। ইটস ওকে। নাও আই অর্ডার্ড স্টিমড চিকেন মোমোস অ্যান্ড মোমোস প্রাইস ইজ 196 টাকা। 6 পিস দিলে ভালো হতো ইফ আই কম্পেয়ার টু দ্য প্রাইস। আর ওরা খুব সুন্দর করে র্যাপিং করে দিল, ব্যাপারটা খুবই ভালো লাগলো আমার। অ্যান্ড বাই দ্য ওয়ে, মোমোস টেস্ট ইজ রিয়েলি গুড, আই লাইক ইট। আজকে এ পর্যন্ত গাইস, ভালো থাকবেন সবাই, বাই।